পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে দুর্গত এলাকায় বন্যার ক্ষত স্পষ্ট হচ্ছে, পাশাপাশি দুর্ভোগ বাড়ছে বানভাসীদের। এদিকে বিশ্লেষকরা বলছেন 2 দশকে সিলেট বিভাগের নদী ও হাওরের 80 ভাগই বেদখল হয়েছে। সেই সঙ্গে অপরিকল্পিত সড়ক নির্মাণে কমেছে হাওরের আয়তন। এ নিয়ে কথা বলতে আমাদের সাথে সেন্ট্রাল রোড থেকে যোগ দিচ্ছেন বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বা বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান। সৈয়দা রিজওয়ানা হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি অনুষ্ঠানে। আশা করছি আপনি ভালো আছেন। বলা হচ্ছে যে পরিবেশের প্রতি যে অবিচার করা হয়েছে, অন্যায় করা হয়েছে, এরই একটা বড় কারণ হচ্ছে এই হাওর অঞ্চলের যে বন্যা। এবং আমরা দেখেছি যে গত কয়েকদিনের মধ্যে কয়েক দফায় এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ। কি করা উচিত তাহলে এখন আমাদের? প্রথম কথা হচ্ছে কি যে আমাদের যে এই বন্যার পৌনঃপুনিকতা এবং ভয়াবহতা বাড়ছে, এর মধ্যে জাতীয় যেমন কারণ আছে, আন্তর্জাতিক আঞ্চলিক কারণও রয়ে গেছে। এক হচ্ছে আমরা পৃথিবী বিধ্বংসী উন্নয়ন কর্মকাণ্ড করেছি, জীবাশ্ম জ্বালানি বাড়িয়েছি, ফলে তাপমাত্রা বৃদ্ধিতে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং সেটা এরকম বন্যা জন্ম দিচ্ছে। আবার একই সাথে আমরা উজানে গাছ কাটছি, খনিজ সম্পদ আহরণ করছি, ফলে পলির পরিমাণও বেড়ে যাচ্ছে। এখন উজানের দেশের উপরে বা আন্তর্জাতিক পরিমণ্ডলে যা ঘটছে তার উপর তো আমার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেই। ফলে আমার সেখানে দর কষাকষির প্রক্রিয়ায় আমি সফল হতেও পারি, আমি সফল নাও হতে পারি। সেজন্য আমাদেরকে এখন বন্যা হবে এটা এই বাস্তবতা মেনে নিয়েই কিন্তু প্রস্তুতি নিতে হবে যে এর ভিতরে কেমন করে উন্নয়নকে ঢেলে সাজিয়ে এই ক্ষয়ক্ষতিটা মিটাতে আমরা আরো বেশি সক্ষমতা অর্জন করতে পারি। যেমন ধরেন এবার যে বন্যা হলো, সেই বন্যায় ৩-৪ দিন ওই এলাকায় যাওয়াই গেল না, কারণ সেখানে নৌকার কোনো সংস্থান ছিল না। আবার সেখানকার ঘর বাড়িগুলো এমন ভাবে বানানো যে এই পরিমাণের বন্যা হলে সেগুলোকে আর ভাসিয়ে রাখার কোনো উপায় নেই। এই দেশের ভিতরে আমাদের বন্যার প্রস্তুতি, আমি বলবো না, বন্যার প্রাক প্রস্তুতি আমাদেরকে বাড়াতে হবে। আর আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে আমাদেরকে বলতে হবে যে তোমরা যদি তোমাদের ডেভেলপমেন্ট মডেল না বদলাও, তাহলে কোনো রকম অপরাধ না করেই আমার এই দেশের মানুষগুলো এইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশকে যা করতে হবে সেটা হচ্ছে আসন্ন COP27 জলবায়ু পরিবর্তন সংক্রান্ত যে সম্মেলন, সেখানে গিয়ে বলতে হবে যে আমাদের এই এলাকায় এইভাবে করে আমরা ক্ষতির সম্মুখীন হয়েছি, তোমরা আমাদেরকে ক্ষতিপূরণ দাও। নিশ্চয়ই। সৈয়দা রেজওয়ানা হাসান, আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আমি যদি বলি বন্যা ব্যবস্থাপনা বা যারা দুর্গত তাদেরকে ইমিডিয়েটলি সাহায্য করবার জন্য কিছু চিন্তা করা উচিত। আমরা প্রায় দেখছি এখন, যেটা আমরা খবরে দেখছি, যে প্রধান সমস্যা হয়ে থাকে যে টয়লেট ব্যবস্থা থাকে না। তার মানে কি আমরা একটু ভিন্নভাবে চিন্তা করা যাবে কিনা, ভাসমান টয়লেট ব্যবস্থা করা যাবে কিনা? প্রচুর আপনি বলছেন নৌকার সংকট, সেগুলো দুর্গত এলাকা আগে থেকেই রাখা যাবে কিনা? বন্যা হয়ে যাওয়ার পরে কীভাবে ব্যবস্থাপনা করা যাবে সেটা নিয়ে একটু নতুন করে ভাবার সময় এসছে কিনা? জি, আমাদেরকে ওই যে একটা কথা আমরা বলি না, বাংলাদেশ দুর্যোগ ব্যবস্থাপনায় রোল মডেল হয়ে গেছে। আমরা তো খুব আত্মতৃপ্তি আত্মসন্তুষ্টিতে ভুগি, কিন্তু সমস্যার ভয়াবহতা আর ব্যাপকতা কি পরিমাণে হতে পারে সেটা কিন্তু আমরা কখনোই অনুধাবন করতে চাই না। আন্তর্জাতিক পরিমণ্ডলে যে চেঞ্জ গুলো হচ্ছে সেখানেও কিন্তু আসলে আমরা ওইটা করতে পারছি না। ফলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে দুঃখিত, সংযোগটি আমরা হারিয়ে ফেলেছি।